বৈচিত্র্যের দেশ নামিবিয়া। আয়তন 8,25,000 বর্গ কিলোমিটার, কিন্তু লোক সংখ্যা মাত্র 26 লাখ। এখানকার ভূপ্রকৃতি যেরকম বৈচিত্র্যপূর্ণ, তেমনিভাবে রয়েছে জীব বৈচিত্র্য। এখানে আমরা দেখতে পাই আটলান্টিক মহাসাগর, তার পাশে কোনো বেলাভূমি নয়, সোজাসুজি মরুভূমি। আমরা রওনা হলাম উইন্ডহেক থেকে, যাব সসুবলেই। পথে সলিটিয়ার নামক একটা জায়গায়, যেখানে এসে দুটো রাস্তা মিশেছে, সেই সংযোগস্থলের কাছে সলিটিয়ার নামক একটা জনপদে আমরা সফট অ্যাডভেঞ্চার ক্যাম্পে থাকব। আমাদের তৈরি করা ক্যাম্পের চেয়ে এগুলোর পার্থক্য হলো, এগুলোর স্ট্রাকচারটা পার্মানেন্ট এবং তার বাইরে ক্যানভাস দিয়ে দেয়ালগুলো তৈরি করা। আমরা চলছি মূল জাতীয় সড়ক ছেড়ে একটা আধা পাকা রাস্তা ধরে খানিকটা আমরা যাচ্ছি, অর্থাৎ মূল যে রাস্তা ছিল উইন্ডহেক টু সসুবলেই বা সেসেরিম ক্যানিয়ন, ওটা ছেড়ে আমরা এখন অন্য একটা রাস্তা ধরেছি, যে রাস্তাটা শেষ হবে আমাদের ক্যাম্পের কাছে। অর্থাৎ সলিটিয়ারে। এখন অবধি রাস্তাটা পাকা, কিন্তু অনেকটা সরু। দুপাশের প্রকৃতি সত্যি রুক্ষ, পাহাড়ি বা পাথুরে জমি, গাছগাছালি বলতে মরুভূমিতে যেরকম থাকে। এবার কিন্তু কাঁচা রাস্তা, চওড়া কিন্তু কাঁচা রাস্তা। এই সলিটিয়ারটা পর্যটকদের কাছে একটা বিরাট আকর্ষণ। তার কারণ হচ্ছে, যারা সোয়াকুব বন থেকে আসবেন অথবা উইন্ডহেক থেকে আসবেন সসুবলেই বা সেসেরিম ক্যানিয়ন দেখার জন্য, তারা এইখানে পেট্রোল পেতে পারেন। এরা অবশ্য বলে গ্যাসোলিন। আর কিছু খাবার দাবারও কিনে নিতে পারেন। আর রাত্রিবেলা থেকে প্রাকৃতিক বৈচিত্র্যটা উপভোগ করতে পারেন। সত্যি খুব মনোরম। বিপুলাই পৃথিবীর কোথায় যে কত রকমের বৈচিত্র্য আছে, আমরা কতটাই বা জানি। এবার রাস্তার দুপাশে একটু বেশি গাছপালা, দুপাশের প্রকৃতিও একটু সবুজ, যদিও বড় বড় গাছ বা জঙ্গল বলে কিছু নেই। আমরা এগিয়ে যাচ্ছি সলিটিয়ারে। আমাদের পৌঁছে গেলাম আমাদের ক্যাম্পে। দেখুন ক্যাম্পগুলো দেখুন, প্রত্যেকটাতে একটা করে বারান্দা মতো আছে। উপরে এই ক্যানভাসের ছাদ, এখানে জানলাও আছে, খুব সুন্দর। কোনোটাতে দুজন থাকার ব্যবস্থা, কোনোটাতে 4 জন। এই যে পেছনে দেখতে পাচ্ছি সোলার এনার্জি থেকে বিদ্যুৎ তৈরি হবে। এই যে সোলার প্যানেলগুলো আছে সবগুলোতে, মানে এইখানে মরুভূমিতে থাকলেও বিদ্যুতের অভাব হবে না। চারিদিকের প্রকৃতি খুবই রুক্ষ। এটা আমাদের ঘর। এখানে একটা গাছ আছে, না এটা অ্যাকাসিয়া নয়, এটা নাকি ফল গাছ। এই যে ঘাস, ঘাস মানে অনেকটা আমাদের কাশফুলের মতো ঘাস। চললাম বৈকালিক ভ্রমণে।
প্রকৃতি পর্যবেক্ষণের জন্য। দেখুন দুপাশটা। আমি জানি না যে আমাকে ডক্টর সঞ্জয় দাস ফলো করে ছবি তুলছেন, পরে পরে এই ছবিগুলো পেয়েছি তার কাছ থেকে। আমাদের টার্গেট, আমরা 5 কিলোমিটার হাঁটবো, 5 কিলোমিটার পরে ফিরে আসব। এই ধরনের প্রকৃতির সঙ্গে আমরা বাঙালিরা পরিচিত নই। পাথুরে পাহাড়, সবুজ পাহাড় নয়, পাহাড় মানে আমরা টিলাই বলতাম, তো এখানে তো ইংরেজিতে মাউন্টেন বলছে। কোনো বাউন্ড, এই দেখুন, এই একটা গাছ, এখানে পাখির বাসাগুলো খেয়াল করুন। এরা যৌথ পরিবারে বাস করে, অর্থাৎ মা বাবার বাসার পাশে সন্তানরা যখন আবার জুটি বাঁধে, তার পাশে একটা করে নেয়, তার পাশে একটা করে নেয়, করে করে একটা বিশাল যৌথ একান্নবর্তী পরিবারের মতো। পাখিগুলো কিন্তু দেখতে খুব বড় নয়, এখানকার বাবুই পাখি। আমাদের দেখে একটু বিরক্ত হয়েছে, কিন্তু আমরা তো পাখির ছবি তুলবই। এত সুন্দর পাখির বাসা কল্পনা করিনি, দেখা তো দূরের কথা। দেখুন তো, এখানে প্রায় নাকি 80 থেকে 90টা পাখি থাকে, মানে 45টা জোড়া। পাখিদের মতো জুটি, আমৃত্যু জুটি খুব কম প্রাণীর হয়, এমনকি মানুষের চেয়েও বেশি ওদের জুটি। পায়রা পুষতে গিয়ে দেখেছি, জুটি কাকে বলে পাখিরা বুঝিয়ে দেয়। এটা আমাদের একটা বিরাট পাওনা। নামিবিয়ার বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু এত কাছ থেকে ছবি তোলার সময় পাইনি। ঘোরা হয়ে গেল 5 কিলোমিটার, এবার ফিরে আসছি। ডক্টর সঞ্জয় দাস দয়া করে একটু আগে ছুটে গিয়ে আমাকে তার ক্যামেরায় বন্দি করছেন। সত্যি এক অভূতপূর্ব প্রকৃতির পরিচয় পেলাম।